আচ্ছা তোমরা স্নানের পর কি করো? আমরা স্নানের পরে আর যাই করি, তোমার মতো বগল তুলে ভিডিও বানাই না। কি নিজের বগলের গন্ধ নিজেরই ভালো লাগছে না তো? প্রমোশনের নামে বগল তুলে এসব নোংরামি করার কি মানে গো দিদি? তোমাদের মধ্যে অনেকেই আছে যারা স্লিভলেস জামা পরতে আনকমফোর্টেবল ফিল করো ফর ডার্ক এন্ড পিগমেন্টেড আন্ডারআর্মস। এই মেয়েটা এই সেম প্রোডাক্ট প্রমোট করছে। কই সে তো বগল তুলে বারবার তোমার মতো এরকম নোংরামি করে না। এটাই হলো একটা ভদ্র বাড়ির মেয়ে আর একটা ছোট লোক শ্রাদ্ধ ব্লগারের মধ্যে পার্থক্য। ঠিক বলেছো।